আরে এখানে তো খেলা করতে আমাদের অনেক মজা লাগতেছে। আরে বান্ধবীরা দাঁড়াও, আমিও একটু তোমাদের সাথে মজা করি। আরে আরে রুমকি, তুই এটা কি করতেছিস? আমাকে লাথি মারতেছিস কেন? ও সরি চম্পা, আমি পেটেল ভেবেছিলাম। আমাকে তো এই লাথির প্রতিশোধ নিতেই হবে। এই তো আমার মাথায় একটা প্ল্যান এসেছে, ওর আমি পিছনে গিয়ে বসবো, তাহলে আমিও ওকে লাথি মারতে পারবো। যাই তাড়াতাড়ি করে ওর পিছনে বসি। এই তো আমি ওর পিছনে বসে গিয়েছি, এখন আমাকে ওকে লাথি মেরে প্রতিশোধ নিতে হবে। আরে চম্পা, তুমি এটা কি করতেছো? আমাকে তো খুব ভালো লাগতেছে। ওয়াক থু, কি বিশ্রী গন্ধ। আমার ঘাড়ে পা রাখা, আমাকে তো এটার প্রতিশোধ নিতেই হবে। এই তো আমার মাথায় একটা প্ল্যান এসেছে, আমি যদি এখানে শুয়ে ওর মুখের সামনে আমার মোজাগুলো ধরবো, তাহলে তো ওকেও গন্ধ লাগবে। এই তো আমি শুয়ে পড়লাম, এখন আমার মোজাগুলো ওর মুখের সামনে গিয়ে ধরি। আরে আরে এটা তুমি কি করতেছো? আমার তো অনেক সুরসুরি লাগতেছে। গাইস প্লিজ লাইক সাবস্ক্রাইব।